ओम ज्ञानतिमिरां दश ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। गुरवे गौरचन्द्राय राधिकायैस्तदाय कृष्णाय कृष्णभक्ताय तद्भक्ताय नमो नमः। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपासिन्धुभैव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। अजानुलम्बितभुजौ कनकापदातौ सङ्कीर्तनैकभितरौ कमलायताक्षौ विश्वम्भरौ द्विजवरौ युगधर्मपालौ वन्दे जगत्प्रियकरौ करुणावतारौ। हे कृष्णकरुणासिन्धो दीनबन्धु जगत्पते गोपेश गोपिकाकान्त श्रीराधाकान्त नमस्तुते। तप्त कांचन गौरांगी राधे वृंदावनेश्वरी वृषभानुसुत देवी प्रणमामि हरि प्रिये। भक्त्या विनापराध लक्ष्य कीर्तासि कामादि तरंग मध्य कृपामयि त्वां शरणं प्रपन्ना वृंदे नमस्ते चरणारविंदम्। जय रूप सनातन भट रघुनाथ श्रीजीव गोपाल भट दास रघुनाथ। ऐ छैव साईं करी चरण बंदन जाहा हरि ते विघ्न नाथ अभीष्ट पुरण। तमादि देवं करुणानिधानम् तमालवर्णं श्रुहृदावतारम् अपार संसार समुद्र सेतुं भजामहे भागवतं स्वरूपं। जन्म प्रभजन्तमनुपेतमपेत कृत्यं द्वैपायन विरह कातर आजुभाव पुत्रेति तन्मयतया तरवोऽभिनेदुम् तं सर्वभूत हृदयं मुनिमान तुस्मि। नारायणं नमस्कृत नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयमुदिरे। श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्त वृंद सब हाथ तुले बोलो हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे। कर जोर करे हरे कृष्ण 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 हरे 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 मध्य गुरुपाद पद्म संबंध ज्ञान प्रदाता नित्यानंद अभिर्न कलेवर नित्यलीला प्रविष्टम विष्णु पाद अष्टोत्तर सत श्री श्री श्रीमद भक्ति श्री रूप सिद्धार्थ गोस्वामी महाराज रे चरण कमले अनंत पटि साष्टांग दंडवत प्रणाम जन। तत्पश्चात मध्य शिक्षा गुरुपाद पद्म नित्यलीला प्रविष्टम विष्णु पाद अष्टोत्तर सत श्री श्री श्रीमद् भक्ति वेदांत श्रीला नारायण गोस्वामी महाराज के चरण सरोज श्रद्धा पुष्पांजलि अर्पण करी एवं एई मठ रे प्रतिष्ठाता नितलीला प्रविष्ट श्रील भक्ति हृदय श्रौती गोस्वामी महाराज एवं वर्तमान आचार्य परिप्राजिक आचार्य त्रिदंड स्वामी श्री श्रीमद् भक्ति
शेखर सिंह जति महाराज चरण स्वर्ज श्रद्धा पुष्पांजलि अर्पण करी उपस्थित समस्त वैष्णव वैष्णवी माता पिता भाई बहन सबाई के हमी जथा जी को प्रणाम जनाए। हरे कृष्णा। गत कल हमरा श्रवण कर छिलाम श्री स्वर्णकादि ऋषिराज प्रश्न करे छिलो भगवान रे कत्तो अवतार एवं की अवतार नियति ने की कार्य कर छे एई संबंध हमरा गत कल श्रवण कर छिलाम जेखाने सुत गोस्वामी बोलले बोले एते चान सकला पुंस कृष्णस्तु भगवान स्वयं इंद्रारी व्याकुल लोकम मृणयन्ति युगे युगे। बोले एपर जत आमी जतो अवतार देर कथा बोले छी केव कृष्ण रे अंश केव हलो कला किंतु जे कृष्ण तिनी हले पूर्ण ब्रह्मा हले केवल कृष्ण एजने ब्रह्मा तिनी निजे बोले छे बले अहो भाग्यम नंद गोप ब्रज उपसाम जन्मित्र परमानंदम पूर्ण ब्रह्म सनातन कृष्ण के तिनी बले तिनी होले ने पूर्ण तिनी होले ने ब्रह्म हर तिनी होले सनातन एजने रूप गोस्वामी तिनी एक उदाहरण दिए बुझा छे जेकम एक संख्या देखिवे आर कोन संख्या रतिनी सहज नानी यतिनी स्वयं उच्चारित है तिनी जो खाना हमारा दुई बोली ना देखिवे ने एक एक मिले तब दुई है और जो खाना तीन बोली दुई एक मिले तीन है जो खाना चार बोली तो हमने दुई दुई मिले चार है बात तीन एक मिले चार है तिनी जो खाना हमारा एक बोली देखिवे ने वो आर कोन संख्या के सहज नीचे ना सेरकम भावे कृष्ण हलन तिनी के बोले कृष्णस्तु भगवान स्वयं मन तिनी होले ने स्वयं भगवान स्वयं अर्थ की बोले अनन्य पेक्षम जत रूपम स्वयं रूपम सवचते माने जिनी आर कार सहज्य नानी है जिनी एका पूर्ण रूपे जेखाने तिनी विद्यमान तिनी होले ने स्वयं एजने कृष्ण होले ने तिनी पूर्ण ब्रह्म होले ने भगवान तिनी कृष्ण चंद्र एक है जखन श्री व्यास देव ए श्रीमद् भागवत ग्रंथ के तिनी रचना करे एवन चिंतनी चिंता कर छे ए ग्रंथ ती आमे काके पढावो कितु चार जने आमी ए ग्रंथ ती तैयारी करला श्री सुखदेव गोस्वामी तो जन्म तक तो ब्रह्म ज्ञानी हो चले पीछे एकन आमी ए ग्रंथ ती पढाव गागे व्यास देवर चारिटी शिष्य छिलो तिनी ता शिष्य देर बोलन देखो अमार एकटा टिया पाकी छिलो ओई टिया पाकीटा कुठाय उड़े चली गेछे तोरा जंगल तक धरनी आस्ते पारबे बोले गुरुदेव जंगल तो अनेक टिया पाकी आछे अमार की करे बुझो तुम्हारी एटा होलो टिया पाकी बोले अमार टिया पाकी धरता हमें ना नीचे तक धरा पड़ी बोले की करे बोले तुम्हारे घरे चारटी आमे मंत्र सिखे दिछी एई मंत्र सुने जिनी धरा दिबे बुझते पारबे ओईटा होलो अमार टिया पाकी बोले मंत्र सुने धरा दिबे बोले हां तिनी प्रथम शिष्य के तिनी की सिखाले बोले बरहा पिडम नटवर बपो कर्णयो कर्णिकारम विप्रत पास कनक कपिशयम वैजयन्ति च मालम रंध्रान भेदुरधर सुधया पुरयान गोप वृंदै वृंदारण्यम स्वपद रमणम प्राविशस्तात गीत कीर्ति। ए श्लोक टी श्री राधा रानी तिने उच्चारण कर छे आमादरे गोविंद कत सुंदर तिने किंतु सुखदेव गोस्वामी प्रथम ब्रह्म ज्ञानी छिले ब्रह्म ज्ञानी अर्थ हलो जिनी भगवान के निराकार निर्विशेष रूप नहीं गुण नहीं लीला नहीं वो तो निराकार निर्विशेष दादर ए होलो फिलोसफी हैं किंतु तिनी से निराकार निर्विशेष ब्रह्म रे तिनी ध्यान करते किंतु कृष्ण गोविंद ते देखते खूब सुंदर हैं तिनी देखते खूब सुंदर जखन तिनी ए कृष्ण रे सुंदरता के तिनी श्रवण करे तखन तिनी सब के जे छड़े छुड़े दिए तिनी जगत एतो सुंदर के आछे एतो सुंदर जगत के होते पारे जगत
এখন কৃষ্ণের সৌন্দর্যতা শুনে তিনি সব ছেড়ে ছেড়ে দিয়ে এখন বাইরে বেরিয়ে এসছে। তখন এই ব্যাসদেবের যে শিষ্য ছিল বলে, তোমাকে এই শ্লোকটি তুমি কোথা থেকে পেলে? বলে, আমার গুরুদেব আমাকে এই শ্লোকটি শিখিয়েছে। বলে, আমার একটা টিয়া পাখি কোথায় উড়ে গিয়েছে, ওকে ধরে নিয়ে আস। আমরা বললাম, কি করে জানবো তোমার ওইটাই টিয়া পাখি? বলে, এই শ্লোক শুনে নিজে থেকে যে ধরা দিবে না, ও বুঝতে পারবে ওইটা আমার টিয়া পাখি। বলে, আমি হলাম ওই টিয়া পাখি, আমি হলাম ওই শ্রী সুখদেব গোস্বামী। বলে, তিনি দেখতে তো খুব সুন্দর। হ্যাঁ, বলে বরাহা পিড়ম, অর্থ হলো কৃষ্ণ তিনি ময়ূর পাখা তিনি মাথায় ধারণ করিয়াছে। বলে, তিনি ময়ূর পাখা ধারণ কেন করেছে? আমাদের টিকাকারেরা এই বিষয়ে অনেক কিছু কথা বলেছে, আজকে আমি বললো, কালকে তোমাদের জিজ্ঞাসা করবো, ঠিক আছে, মনে রাখবো। এর প্রথম কারণ হলো, এই ময়ূর হলো ব্রহ্মচারী, ও কখনো স্ত্রী সঙ্গে মিলে না। হ্যাঁ, স্ত্রী সঙ্গে মিলে না, যখন নৃত্য করে ওনার রেত স্খলিত হলে পরে ও স্ত্রী তিনি ওইটাই পান করে তিনি গর্ভধারণ করে, এই জন্য তিনি হলেন ব্রহ্মচারী। কৃষ্ণ শিক্ষা দিচ্ছেন, যারা ব্রহ্মচারী না, আমি তাদের মাথার উপরে রাখি। হ্যাঁ, এটা হলো এক কারণ। দ্বিতীয় কারণ হলো, এই যে ময়ূর পাখা উপরে শ্রী রাধা রানীর নাম আছে লেখা, এই জন্য কৃষ্ণ তিনি রাধা রানীর নামকে তিনি মাথার উপরে ধারণ করে রাধা রানীর মহিমা তিনি সর্বত্র প্রচার আর তিনি প্রসার করছে, এটা হলো দ্বিতীয় কারণ। বলে, তৃতীয় কারণ হলো, এই ময়ূর কখনো নৃত্য করে দেখবে, যখন আকাশে কালা মেঘ, হ্যাঁ কালা মেঘ আসে, যখন ঘড়ঘড় ঘড়ঘড় আওয়াজ হয় আর যখন বৃষ্টি হয়, তখন এই ময়ূর পাখা খোলে সুন্দর ভাবে নৃত্য করে। একদিন কৃষ্ণ তিনি সুন্দর তিনি বংশী ধ্বনি করছে, কৃষ্ণের রং কিরকম কালা মেঘের মত, আর পীতাম্বর যেরকম বিজলি চমকাছে, আর যে বংশী ধ্বনি যেরকম ঘড়ঘড় ঘড়ঘড় ঘড় শব্দ হচ্ছে, এখন শুনে ময়ূর খুব সুন্দর ভাবে নৃত্য করতে আরম্ভ করে। এবার নৃত্য করতে করতে এখানে তিনি খুব খুশি হয়ে গেছে, বলে, ববিতা আজি সুন্দর তিনি বংশী বাজিয়েছেন, বংশী তার শব্দ শুনে আজি আমি তো নৃত্য করেছি, আর তবে তাকে তো কিছু দিতে হবে, কিন্তু আমার কাছে তো কিছুই নেই এই ময়ূর পাখা ছাড়া। তিনি ময়ূর পাখাটা ঝেড়ে দিয়েছে, যখন ঝেড়ে দিয়েছে তখন একটি ময়ূর পাখা নিচে পড়েছে, আর এটা হলো প্রেমের উপহার, তখন গোবিন্দ ওইটা নিয়ে তিনি মাথার মেঝে তিনি গুঁজে দিয়েছেন, এই জন্য কৃষ্ণ ময়ূর পাখা ধারণ করে। এই জন্য চতুর্থ কারণ বললে, আপনার বরসানা কেউ গিয়েছে? কারা কারা গিয়েছে? কারা কারা যেতে চান হাত উঠান তো? হ্যাঁ, আর সবাই আপনাদের নিয়ে যাবো। এই জন্য ওখানে দেখবেন বরসানাতে ওখানে একটা গহ্বর বানা আছে, হ্যাঁ, যেখানে পরিক্রমা হয়, ওই বরসানাতে পরিক্রমা হয়, ওখানে একটা কুটি আছে যার নাম হলো ময়ূর কুটি। ওই ময়ূর কুটির মধ্যে একবার কি হয়েছে, রাধা গোবিন্দ এক জায়গায় বসে আছে, আর সামনে একটা সীসা আছে, দর্পণ আছে, এখানে দুজনের যে ছায়াটি ওর মধ্যে প্রতিবিম্ব হচ্ছে। এখানে রাধা রানী গোবিন্দ তো বলছে, গোবিন্দ আমি দেখতে কিরকম, একটু আমার রূপটা মুখমন্ডলটা একটু বর্ণনা করবে? এখানে বলছে, রাধে তোমার যে এই মুখটি হলো চন্দ্রা, একটু তিনি থেমে গিয়েছে, বলে চন্দ্রা, তারপরে বলে আনন্দ। এখন রাধা রানী রেগে গেছে, বলো তোমার চন্দ্রা বলে নাম মনে আসছে, হ্যাঁ এই জন্য চন্দ্রা তুমি রুখে, তারপরে তুমি আনন্দ বললে। বলে, গোবিন্দ তুমি উপর থেকে যেরকম কালো না, ভিতর থেকে সেরকম কালো। বলে, কেন? বলে, তুমি আমার মুখমন্ডলে তুমি এই চন্দ্রমার সঙ্গে কেন উদাহরণ দিলে, জানো এই চন্দ্রমার মধ্যে কত দোষ আছে? দেখবে পূর্ণিমা দিন তো পূর্ণচন্দ্র, যখন প্রথমা দ্বিতীয়া হয় ওই ক্ষয় হতে হতে যখন অমাবাস্যা আসে দেখবে পুরো অন্ধকার হয়ে যায়। কবি আমার কি মুখের সৌন্দর্যের ঘটে আর বাড়ে? হ্যাঁ, আর চন্দ্রমাটি কোথা থেকে প্রকট হয়? বলে লবণ সমুদ্র থেকে যখন উদয় হয়। আমি কি লবণ সমুদ্র থেকে প্রকট হয়েছি? বলে চন্দ্রমা মধ্যে দেখবে একটি দাগ আছে, দেখেছেন নাকি না দাগ? বলে আমার মুখের মধ্যে কোথায় দাগ আছে? অতএব তুমি যেরকম উপর থেকে কালো না, ভিতর থেকে সেরকম কালো, চন্দ্রমা সঙ্গে আমার রূপ তো উদাহরণ দিলে। তখন গোবিন্দ বলছে, দেখো রাধে চন্দ্রমা মধ্যে অনেক গুণ আছে। বলে, কি গুণ আছে? বলে, সারাদিন যেরকম সূর্য কিরণতে খুব গরম, রাত্রি হলে যখন চন্দ্রমা উদয় হয় তখন কি হয়, একদম ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ, এই জন্য
প্রত্যেক বৃক্ষের মধ্যে যে জীবনী শক্তি ও কোথা থেকে আসে বলে চন্দ্রমা থেকে আছে বলে চন্দ্রমার মধ্যে অনেক গুণ আছে আর তো রাধারানী খুব মান করে নিয়েছে বলে না আমি আর মানতে চাই না তুমি আমার মধ্যে কেন চন্দ্রমার সঙ্গে উদাহরণ দিল এক কৃষ্ণ তো দুঃখী হয়ে গেছে এখানে ললিতা সখী কাছে গিয়েছে বলে ললিতা ইয়ে বলো আমি রাধারানীকে কি করে প্রসন্ন করব ও দেখেন মান করে বসছে বলে দেখো রাধারানীকে ময়ূর নৃত্য খুব ভাল লাগে তুমি ময়ূর হয়ে নৃত্য করো এখানে কৃষ্ণ কি করেছে অনেক ময়ূর ছিল কৃষ্ণ একটি ময়ূর রূপ ধারণ করে খুব হাব ভাব দেখে সুন্দর ভাবে নৃত্য করছে এখানে রাধারানী দেখে বলে সব ময়ূর গুলো তো এক ভাবে নৃত্য করছে কিন্তু এই যে ময়ূরটা কিন্তু বিভিন্ন ভাবে হাব ভাব দেখে নৃত্য করছে এর প্রতি আমার মন এত আকৃষ্ট কেন হচ্ছে বলে ললিতা বলো তো দেখি এ কে কেন আমার মন গোবিন্দ ছাড়া আর কার প্রতি আমার মন আকৃষ্ট হয় না তবে এ ময়ূরটা কে তখন বল দেখ রাধে ইয়ে আর কেউ নাই গোবিন্দ তোমাকে প্রসন্ন করার জন্যে ইয়ে ময়ূর হয়ে নৃত্য করছে তখন রাধারানী প্রসন্ন হয়ে তিনি ময়ূরণী হয়ে যেখানে তার নৃত্য করেছিল ওই স্থানের নাম হলো ময়ূর কুটি যদি কখনো বর্ষা না যাবে দেখিবেন অনেক উচ্চ পাহাড় উপরে যেখানে রাধা কৃষ্ণ ময়ূর ময়ূরণী হয়ে নৃত্য করেছিল এই জন্য রাধারানী কখনো তিনি ময়ূরণী তিনি হয়েছিলেন তার স্মৃতিরে যেন কৃষ্ণ গোবিন্দ কি করেন মাথার মধ্যে তিনি ময়ূর পাখা লাগিয়েছে বলে বরাহা পিডম নটবর বপু কর্ণয়ো কর্ণিকারম কৃষ্ণ তিনি তিন জায়গায় দেখিবেন বাঁকা বলে তিন জায়গায় বাঁকা কেন কারণ কি বলে তিনি যখন রাধারানীর কাছে দাঁড়ান না রাধারানীর প্রেমেতে তিনি দ্রবীভূত হয়ে তিনি তিন জায়গায় বাঁকা হয়ে যায় ইয়ে একটি কারণ দ্বিতীয় কারণ হলো যদি কোন সিদ্ধা জিনিস কোথায় ঢুকে যায় বেরিয়ে যায় কিন্তু যদি বাঁকা জিনিস কোথায় ঢুকে না সহজে বেরোয় না এখানে তিনি যখন কার হৃদয় একবার বসে যাবেন আর তিনি আর বেরোয় না এই জন্য আমাদের রূপ গোস্বামী বলছেন স্মেরাং ভঙ্গিত্রয়ং পরিচিতা সাচি বিস্তীর্ণ দৃষ্টি রূপ গোস্বামী বলছে খবরদার বৃন্দাবনে যাবে না যদি বৃন্দাবনে চলে গিয়েছে না ওখানে একটা কেশী তীর্থ ঘাট আছে ওখানে তো পায়ে দিবে না বলতে আমি তো ওখানে দাঁড়িয়ে আছি এখন বলে তুমি যদি ওখানে দাঁড়িয়ে আছো এটা কাজ করবে ওর পাশে যে গোবিন্দদেব মন্দির আছে ওই মন্দিরে তো একদম যাবে না ভুল করে বলে আমি তো ওই মন্দিরের মধ্যে দাঁড়িয়ে আছি এখন বলে মন্দির মধ্যে দাঁড়িয়ে আছো বলে যদি মন্দিরের মধ্যে দাঁড়িয়ে থাক খবরদার গোবিন্দকে আর দেখবে না বলে তাকে তো আমি দর্শন করছি কিন্তু ভক্তিবিনোদ ঠাকুর বলছে সেরূপ নয়ন হেরে কেহ নাহি ঘরে ফিরে সংসারে জীবের যত হয় সর্বনাশ বন্ধু সঙ্গে থাকে যদি রঙ্গ পরিহাস তোমার যদি এই সংসারে আনন্দ তুমি যদি নিতে চাও খবরদার গোবিন্দকে দেখবে না যদি স্ত্রী দেখে না ও তখন পতিও ভুলে যাবে এখানে অনেক স্ত্রীরও আছে দেখবে কার গোবিন্দকে ভালো আছে কিন্তু পতি ভালো আছে না কিন্তু কি করে পতিকে ছেড়ে ছড়িয়ে দিয়ে কথায় চলে এসে এখানে আর ঝগড়া করে হ্যাঁ পত্রীর সঙ্গে ঝগড়া করে কখন কথা শুনতে চলে আসে এই জন্য আর যদি পতি শুনে না দেখে তাহলে পত্নীকে ভুলে যাবে আর যদি ছেলে শুনে পিতা মাতাকে ভুলে যাবে আর যদি পিতা মাতা শুনে না তখন তিনি ছেলেকে ভুলে যাবে এই জন্য এখানে রূপ গোস্বামী বলছে যদি তুমি এই জীবনকে সার্থক করতে চাও কি করো একবার বৃন্দাবনে যাও আর একবার ওই গোবিন্দকে একবার তুমি দর্শন করো বলে শ্রী গোবিন্দ দেব কি বলে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল বলে কর্ণয়ো কর্ণিকারম তিনি দুইটি তো কান হলো কর্ণয়ো মানে দুই বচন কর্ণিকার হলো এক বচন অর্থ হলো তিনি দুইটি কানে তিনি একটি কনিয়ের পুষ্প ধারণ করেন বলে কেন কারণ কি বলে যখন তিনি নন্দ ভবনে থাকেন না তিনি গোপীদের রাধারানীকে তো বলতে পারবে না আজকে আমি এই দিকে গরু চড়াতে যাব এইখানে কুঞ্জ বানাবো তোমরা ওখানে আসবে তোমাদের সঙ্গে মিলন হবে ও বলতে পারবে না বাবা মার কাছে এইখানে কৃষ্ণ কি করে যেদিকে যাবে গোচারণ করতে ওই ফুলটা না ওই কানে লাগিয়ে এরকম করে দিই বলে গোপীরা এই দিকে চলে আসে এই আজকে আমি এই দিকে যাবো গোচারণ করতে এই জন্য তিনি দুইটি কানে তিনি কি করেন একটি কর্ণিয়ার কুর্তিনি ধারণ করেন বলে বিভ্রত বাসম
कृष्ण की रंगरे वस्त्र धारण करे बोले हलुद रंगरे बोले हलुद रंग कर धारण करे बोले कारण हल तप्त कांचन गौरांगी राधा रानी रंग हलो तिनी हलुद रंगरे रंग एजने तिनी विशेष कर राधा रानी प्रति तिनी प्रेम के तिनी अभिव्यक्त कर छे राधा रानी कौन रंगरे कापड़ पड़े बोलो आवला नील वसना गौरी रूपे गुने धन्यत्री नील वसन कहना गोविंद रंग वाला नील और उनार जे चुंदरी चुंदरी के बांग्ला की बोलो ओढ़ना ओढ़ना टा की रंग है गुलाबी रंग है बोले गुलाबी रंग कहना बोले गुलाबी रंग हलो एटा अनुराग रे प्रतीक हम इजरा मदर ब्रज रे भजन गाए बोले आज विरज में होरी रे रसिया आज विरज में होरी रे रसिया होरी रे रसिया भर गोरी रे रसिया होरी रे रसिया होरी रे रसिया आज विरज में होरी रे रसिया आज विरज में होरी रे रसिया काना के हाथ पंख प्रति अनुराग प्रेम रंग अर्थ हलो राधा रानी कृष्ण कृष्ण राधा रानी के निजर प्रेम भिजिए दीचन राधा रानी ओढ़नी हलो कौन रंग गुलाबी रंग गुलाबी रंग हलो अनुराग प्रेम रंग हलो गुलाबी देखो गुलाबी रंग बोले रंग क्या धारण कर रंग धारण कर अर्थ की अर्थ हलो बोले एटा हलो अनुराग रे प्रतीक प्रेम रे प्रतीक अर्थ हलो हमार राधा गोविंद रे प्रेम रे द्वारा हमारा निज शरीर के ढेक रे के जे एजन राधा रानी कोरणटिया हलो गुलाबी रंग रे रंग है एजन बोले विभ्रत वास कनक कपि स्वयं भई जयंती च माला कृष्ण जे गलाए फूले रे जे माला ती धारण करेन और नाम हलो वनमाला वनमाला माने गला थे के निये चरण पर्यंत कखनो पांच रंगेर आर कखनो कखनो सात रंगेर हैं पांच रंग अर्थ होलो कृष्ण के जो भजन करा है पांचटी होलो मुख्य रस शांत दास्य सख्य वात्सल्य आर मधुर ए पंच रस तार भजन है एजन राधा रानी प्रेमेर द्वारा ओई माला टितनी तैयारी करनी गोविंद जाके धारण करे बलरंध्रान बेन रधर सुधया तिनी की बाजा छे तिनी बांसी बोले बांसी कने बजा छे बोले बांसी रे मते दुईटी गुण आछे कइटा गुण आछे की आछे बोले देख एकटी होलो देखबे बांसी री माछका एकदम खाली कृष्ण शिक्षा दिछे आमियो तुम्हाके बाजाबो जे तुम्हारे मते दुईटी गुण एसे जाए की दुईटी गुण बांसी री माछका एकदम पुरो खाली किछु नहीं बोले जखन तुम आमार काछे आसो ना तुम्हारे हृदयटाई खाली करे आसो हां भरनी आसबे ना
কিন্তু আমার গোবিন্দর কাছে তো আসি, কিন্তু হৃদয়টা কাম ক্রোধ লোভ পুরা ভরা। বলে আমি কি করি বাজাব তোমাকে, তুমি তো অলরেডি ভরে এসছো। হ্যাঁ, এক দ্বিতীয় গুণ হলো কৃষ্ণ যেরকম চায় বাঁশিটি সেরকম ভাবে বাজে। কৃষ্ণ বলছেন আমি যেরকম বলবো, তুমি যদি আমার ইচ্ছা অনুযায়ী চলো না, আমিও তোমাকে সবসময় কাছে রাখবো। এই জন্য দেখবে কৃষ্ণ বাঁশি কিছুতেই ছাড়েন না। এই জন্য কখনো কখনো রাধা রানী না হ্যাঁ দ্বেষ করে ঈর্ষা করে, বলে ই বাঁশি হ্যাঁ এর মধ্যে সুখা কোন রস নেই, আর ইয়ে কি করছে কৃষ্ণের অধর সুধাকে। কৃষ্ণ যখন বাজায় বলে কৃষ্ণের অধর সুধাকে কিছুতেই ওই বাঁশিটাকে কৃষ্ণ ছাড়ে না। সব সময় আমি আমার হলাম গোপী, কৃষ্ণ হলো গোপ, অতএব কৃষ্ণের অধরাবৃতে আমাদেরই অধিকার। কিন্তু এই বাঁশি কি করছে আমাদের অঙ্গুঠা দেখিয়ে দেখিয়ে আমাদের যে অধিকার গুলো সব সময় ছিনে নিচ্ছে। সব সময় ইয়ে কৃষ্ণের অধরাবৃত পান করছে। কৃষ্ণের অধরাবৃত দেখতে কি রকম, বলে বিম্বাধর অষ্টক, মানে বিম্ব ফলের মতো অপূর্ব সুন্দর দেখতে। কিন্তু ইয়ে বলছি তার সব অধরাবৃত পান করতে করতে দেখো কৃষ্ণের অধরটা একদম নীল হয়ে গেছে, মানে কি ইয়ে সব রসগুলো পান করে নিচ্ছে। হ্যাঁ, কখনো হাতে কখনো কোমরেতে কিছুতেই ছাড়তে চায় না। হ্যাঁ, আর কিরকম যেরকম একজন রাজা মহারাজার সেবা করে, সেবা হয়, কৃষ্ণ বাঁশির কিরকম বাজায় আমার দিকে তাকা, এরকম বাজায় না। রাধা রানী উদাহরণ দিচ্ছে যেরকম একটি রাজা মহারাজার সেবা হচ্ছে, যেরকম মহারাজকে ডল্লব গদি উপরে বিশ্রাম করায়, এই জন্য বাঁশিটা কৃষ্ণের দুই হাত অঙ্গুল উপরে থাকে না, মানে ডল্লব গদি। যেরকম রাজা মহারাজের পায়ে টিপে চরণ সেবা করে, কৃষ্ণ যে অঙ্গুল চালায় এটা কি করছে, ওর পায়ে দেওয়া আছে, হ্যাঁ ওর পায়ে টিপছে, তারপরে কি করছে তকিয়া গুথায় বালিশ গুথায় ওই অধর উপরে রেখেছে, ওইটা হলো বালিশ। কানে যে কুণ্ডলা আছে কুণ্ডলটা কি, যেরকম রাজা মহারাজের মাথায় ছত্র ধারণ করে কুণ্ডলটি, আর চক্র যে পলকটি পড়ছে ওটা কি, যেরকম পাঙ্খা ঝুলাছে তাকে পাঙ্খা ঝুলাছে। এই জন্য রাধারানী বলছে আগের জন্মে আমি আর রাধাই হয়ে আসবো না, যদি আমি আসি না এই বাঁশি হয়ে আসব। চলো ওই পৌর্ণমাসী কাছে যাই, কেননা তিনি হলেন সর্বজ্ঞ, তিনি সব কিছু জানেন। ইয়ে বাঁশি পূর্ব জন্মে তিনি এরকম কি পুণ্য কর্ম করেছে যে কি ইয়ে এই বাঁশি হয়ে এসছে, আমরাও সেরকম ভাবে পুণ্য কর্ম করে আমি আগের জন্মে বাঁশি হয়ে আসবো। কেউ কেউ বলছে তুমি যদি বাঁশি হয়ে আসো গোবিন্দ কি করে বুঝবে যে তুমি বাঁশি, বলে কৃষ্ণ সব জানে না, ও বুঝতে পারবে রাধা রানী বাঁশি হয়ে এসছে, তখন গোবিন্দ আমাকে সব সময় নিজের কাছে তিনি কাছে তিনি রাখবে। এই জন্য রাধার শুদ্ধয়া পুরায়ন গোপ বৃন্দাই বৃন্দারণ্যম স্বপদ রমণম প্রাবিশস্তদ গীত কীর্তি। বলে এই বৃন্দাবন ধাম তিনি কি পুণ্য করেছেন, হ্যাঁ কি পুণ্য করেছেন বৃন্দাবন ধাম। যখন কৃষ্ণ তিনি যখন গোচারণ করতে যান একদম খালি পায়ে, দেখবেন ভগবানের যত অবতার আছে সবাই পাদুকা ধারণ করছে, কেবল গোবিন্দ এক অবতার তিনি খালি পায়ে তিনি বৃন্দাবন ভ্রমণ করছে। যখন তিনি বৃন্দাবন ভ্রমণ করছেন কৃষ্ণের চরণ স্পর্শ পিয়ে বৃন্দাবন ধাম নিজেকে ধন্যাতি ধন্য মনে করছে। বলছে ঘাস, বলে ঘাস নাই, বলে কি, বলে কৃষ্ণের চরণ স্পর্শে যেরকম আমাদের চুল খাড়া দাঁড়িয়ে যায় এইরকম তাদের প্রেমেতে চুল গুলো দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, আর যে ঝর্ণা, বলে ঝর্ণা নাই, যেরকম প্রেমেতে চোখ থেকে অশ্রু বিসর্জন হয় সেরকম ভাবে বৃন্দাবন ধামের অশ্রু বিসর্জন হচ্ছে কৃষ্ণের চরণ স্পর্শ পিয়ে বৃন্দাবন নিজেকে ধন্য ধন্য মনে করছে। আর তিনি যখন সখাদের সঙ্গে যাচ্ছেন না, আর সখারা কি বলে, বলে শ্রীকৃষ্ণ কানাইয়া লাল কি, কি জয় হে বলছেন, এত মায়েরা বসে আছে কোন শব্দ নেই, ঝগড়া হলে দেখবেন পুরো পাড়া কেঁপে যায়, জোর বলো, বলে শ্রীকৃষ্ণ কানাইয়া লাল কি। এই জন্য এখানে যখন এই শ্লোকটি শ্রী সুখদেব গোস্বামী তিনি বলেছি, শ্রী ব্যাস দেবের শিষ্যরা বলেছে না, তখন সুখদেব গোস্বামী তিনি বাইরে বেরিয়ে এসছেন, বলে এত সুন্দর কেউ হতে পারে জগতে। হ্যাঁ দেখো এখানে আমাদের টিকাকারেরা বলছে যদি কাকে ভজন করতে হয় না, বলে অন্য দেবাদেবীদের ভজন করবে না, মনা করছে।
আমাদের শাস্ত্র রাম কি বলছে বলে অকাম সর্ব কাম বা মোক্ষ কাম উদারধি তীব্রেণ ভক্তি যোগেন জজেত পুরুষম পরম। মন দিয়ে শুনো মায়েরা, এখানে বলছে কিছু কিছু লোকরা মনে করে আরে আমারা তো সংসারী, আমাদের স্ত্রী পুত্র পরিবার ধন দৌলত চাই, আর এই গোবিন্দ কে কারা ভজন করে? বলে যারা মুক্তি চায় না ওরাই ভজন করে, কিন্তু আমাদের তো সংসারী লোক টাকা পয়সা ধন দৌলত পুত্র জানে আমরা কি করবো, শিব ঠাকুর কে পুজো করবো তাড়াতাড়ি ভোলে বাবা, হ্যাঁ তাড়াতাড়ি খুশি হয়ে যাবে, মা দেবী মা কে পুজো করবো, অন্যান্য দেবা দেবী কে পুজো করবো, আর এই গোবিন্দের পুজো কে করে? বলে যারা মুক্তি পেতে চায় না সংসার থেকে উদ্ধার হতে চায় ও ওরাই ভজন করে, অতএব আমরা তাকে ভজন করব না গোবিন্দ কে। দেখুন এখানে শ্রী সুখদেব গোস্বামী বলছেন, যখন তিনি সুখদেব গোস্বামী পরীক্ষিত কে বলছেন দেখো যদি তারা টাকা পয়সা চায় না তারা মা লক্ষ্মী কে পুজো করে, যারা সরস্বতী যারা বিদ্যা চায় তারা মা সরস্বতীর পূজা করে, যারা ঋদ্ধি সিদ্ধি চায় তারা গণেশ কে পূজা করে, যারা সুন্দর শরীর চায় কার্তিক কে উপাসনা করে, যারা সুন্দর স্ত্রী চাই গন্ধর্বণী কে পুজো করো। হ্যাঁ তিনি আলাদা আলাদা দেবা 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 দেবীর নাম বলছিলেন। এখানে পরীক্ষিত মহারাজ বলছেন আপনার কাছে এইরকম কি কোন দেবতার একটা নাম আছে যাকে পুজো করলে সবগুলো পাবো, সুন্দর স্ত্রী পাওয়া যাবে, টাকা পাওয়া যাবে, বিদ্যা পাওয়া যাবে, সুন্দর ঘর পাওয়া যাবে, সবকিছু পাওয়া যাবে, এরকম কোন দেবতার নাম আছে? বলে হ্যাঁ। বলে ওইটা বলুন না, আপনি এত ঘুরিয়ে টুরিয়ে কেন বলছেন? তখন কি বলছেন? বলে অকাম সর্ব কাম বা, অর্থ হলো যারা নিষ্কাম হয়ে ভজন করতে চায় বা সর্ব কাম বা সবকিছু চাই সংসারের, বলে মোক্ষ কাম উদারধি যারা ও সংসার থেকে মুক্তি ও পেতে চায়, বলে কার পুজো করবে? বলে যজেত পুরুষম পরম, বলে কেবল গোবিন্দের ভজন করবে, কেবল গোবিন্দের ভজন করবে। বলে গোবিন্দের কেন ভজন করো? দেখুন এখানে কি শিক্ষা দিচ্ছে এই জগৎ দেখবে, যখন কোন মেয়ের বিয়ে হয় না যখন ছেলেকে দেখে প্রথমে কি দেখে, দেখতে ছেলেটা কিরকম, কিছু না দেখবো দেখবে সর্বপ্রথম দেখবে ও ছেলেটা দেখতে কিরকম, প্রথমে দেখবে তো বলে ছেলেটা দেখতে খুব ভালো, হ্যাঁ খুব পার্সোনালিটি খুব ভালো, কিন্তু গোবিন্দ থেকে এত ভালো কেউ আছে জগতে? হ্যাঁ গোবিন্দ দেখে হ্যাঁ কেউ ভালো আছে জগতে? এই জন্য কখনো কখনো গোপীরা কৃষ্ণকে তানা মারে, কি বলে তো বলে নন্দ লালা তুই যদি হো তো লালি গলা কেটে যাতি করণনি, অর্থ হলো বলে ভালো হয়েছে গোবিন্দ তুমি মেয়ে না হয়ে ছেলে হয়েছে। বলে কেন? বলে তুমি যদি মেয়ে হতে না এত সুন্দর তুমি দেখতে, আর যদি মেয়ে হতে সারা দুনিয়াতে যত পুরুষ আছে ক্ষত্রিয় আছে ওরা মারামারি করে সব মরি যেত তোমার জন্য, এই জন্য ভালো হয়েছে তোমাকে পরমাত্মা তোমাকে মেয়ে না করে ছেলে করে দিয়েছে। হ্যাঁ মানে গোবিন্দ দেখতে এত সুন্দর হলো গোবিন্দ, এই জন্য সর্বপ্রথম দেখবে ওর পার্সোনালিটি কিরকম। দ্বিতীয় জিনিস কি দেখবে, এখন সেই সুখদেব গোস্বামী প্রশ্ন করছেন ব্যাস দেবদের শিষ্যদেরকে, বলে তুমি তো বললে কৃষ্ণ এত সুন্দর, হ্যাঁ আমি তার সুন্দরতা দেখে যদি আসি বলো যেরকম একটি মেয়েকে প্রথমে দেখবে দেখতে কিরকম, দ্বিতীয় কি দেখবে ছেলেটা কিছু ইনকাম করে কিনা, যে ছেলেটার সঙ্গে বিয়ে দিব এরকম নয় মেয়েটাকে বিয়ে দিলাম আর খিদে তো মরে গেল খাওয়া দাওয়া করলো না, তারপরে কি দেখে ছেলেটা কি চাকরি টাকরি করে কিনা, এটা তো দেখেন চাকরি টাকরি করে কিনা। তখন দ্বিতীয় ছেলেটি প্রশ্ন দ্বিতীয় শিষ্য প্রশ্ন করছে, বলে কি প্রশ্ন করছে? ওনার প্রশ্ন হলো কোথায় থাকে ও, বাড়ি কোথায় ও, থাকে কোথায় ওর বাড়ি কোথায়? হ্যাঁ তখন দ্বিতীয় শিষ্যটি বলছে বলে জয়তি তেধিকম জন্মনা ব্রজ প্রয়াসরি ক্রিয়া সরি জয়তি তেধিকম Thank you.
থাকে? বলে বৃন্দাবনে থাকে। বলে জানো বৃন্দাবনে কিরকম? বলে চিন্তামণি প্রকার সত্মা সকল্প বৃক্ষ। ব্রহ্মা বলছেন ওখানকার ভূমি নাই, বলে চিন্তামণি, যা চিন্তা করবে তাই পাবে। বৃন্দাবনে যত বৃক্ষ গুলো আছে না, সব হলো কল্প বৃক্ষ। কল্প বৃক্ষ মানে কি? যা ইচ্ছা করবে বৃক্ষটি ওই দিয়ে দিবে। বলে ওখানকার জল কিরকম? বলে জল নয়, বলে তোয়ম মৃতম। ওখানকার জল হলো অমৃত। বলে গমনম নৃত্যম। যদি ওখানে হাঁটে না, কি মনে হয়? যেন খুব সুন্দর নৃত্য করছে। আর যদি কেউ কথা বলে না, মনে হচ্ছে কত সুন্দর ঠাকুরের ভজন গাইছে। হ্যাঁ, এই জন্য ওখানকার যে গরু গুলো সব হলো কাম ধেনু গরু। অতএব যদি ছেলে যদি মেয়েকে বিয়ে দাও না, লক্ষ্মী সহস্র শতশত ব্রহ্ম সিদ্ধমানম, যেখানে এক লক্ষ্মী নাই, যেখানে হাজার হাজার লক্ষ্মী, যেখানে ঝাড়ু লাগাচ্ছে, লক্ষ্মী যার চরণে সেবা করে। যদি মেয়েকে ওখানে বিয়ে দাও না, এ তোমার যে মেয়ে একদম ঠার বাড়ে, একদম রাজরানী ভাবে থাকবে, চিন্তা করবে না, খুব টাকা পয়সা গোবিন্দের কাছে। দ্বিতীয় জিনিসই হলো, বলে তৃতীয় জিনিসটি হলো, ছেলেটা দেখতে ভালো, খুব টাকা পয়সা আছে। এখন ওর যে বাপার মা আর দাদারা কিরকম? যদি ঝগড়াটি হয়, শাশুড়ি যদি খুব ঝগড়াটি হয়, আর শ্বশুর যদি ঝগড়াটি হয়, হ্যাঁ, আর দাদা যদি বড় দাদা যদি খুব ক্রোধ হয়, তখন কি হবে? মেয়ে থাকতে পারবে? ঘর বাড়ি ছেড়ে চলে আসুন। এই জন্য বলছে তোর পরিবারটা কিরকম? বলে কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দ গোপ কুমারায় গোবিন্দায় নমো নমঃ। বলে জানা ওর বাবার নাম কি? বলে নন্দ। বলে নন্দ মানে? বলে আনন্দায়তি ইতি নন্দ, যে সবাইকে আনন্দ দিয়ে। বলে মার নাম হলো কি? যশোদা। যশোদা মানে সবাইকে যিনি যশ প্রদান করে। হ্যাঁ, বলে বড় দাদার নাম কি? হ্যাঁ, ভাসুরের নাম কি? বলে দাউ দয়া। কি নাম? আরে বুঝতে পারছি কি না? দাউ, দাউ মানে বলদেব প্রভু, দয়াল মানে বলদেব প্রভু খুব দয়ালু, বলদেব প্রভু খুব কৃপালু। বলে বাহ, পরিবার ভালো। দেখুন লাস্ট জিনিস, দেখো লাস্ট জিনিস হলো দেখতে ছেলে ভালো, ঘরে টাকা পয়সা আছে, পরিবার ভালো, কিন্তু ওই ছেলেটার নেচার গিরে যদি সারাদিন মাল খেয়ে পড়ে থাকে, হ্যাঁ, আর একটু একটু কথাতে যদি খুব রাগ হয়, আর যদি মারামারি করে স্ত্রীকে, যত সুন্দর যত টাকা পয়সা হলে থাকবে মেয়ে? থাকবে? এই সারাদিন মাল খেয়ে পড়ে থাকে, আর খুব রাগ খুব ক্রোধ, হ্যাঁ, তার মধ্যে কথা কথায় হাত উঠিয়ে মারতে আরম্ভ করে মেয়ে স্ত্রীকে, তা স্ত্রী ওখানে থাকবে কি না বলো? আর থাকবে? তোমরা পালিয়ে আসবি। এই জন্য এখানে চতুর্থ প্রশ্ন হলো যে ওর স্বভাবটা কিরকম। তখন চতুর্থ শিষ্যটি বলছে, বলে অহো বকিয়ম স্তন কালকূটম জিজ্ঞাসয়া অপি অসাধ্যি লেবে গতিন ধাতুচিতম গত্বন্যম কম বা দয়ালু শরণম ব্রজ। অর্থ হলো কৃষ্ণ এত দয়া, হরে কৃষ্ণ এদিকে না কাকে আসতে দিবে না, এখানে কেন থাকুন, এদিকে যারা আসবে পরে আসবে, এদিকে কথার সময় কাকে ঢুকতে দিবে না, যারা যখন কীর্তন হবে দিয়ে যাবে পিছনে বসে থাকো, যখন কীর্তন হবে কাকে আসতে দিবে না, আপনি কাকে আসতে দিবে না কেন? হরে কৃষ্ণ। এই জন্য বলছে ও এত দয়ালু এত কৃপালু। হ্যাঁ, তিনি উদাহরণ দিচ্ছেন অহো বকিয়ম স্তন কালকূটম। অর্থ হলো যখন পুতনা গোবিন্দের কাছে গিয়েছিল, বলে তার সমস্ত অপগুণ একটাও সদগুণ ছিল না। প্রথম নম্বরে কি? বলে পুতনা। পুতনা মানে পুত মানে পবিত্র, না মানে নয়, মানে যিনি পবিত্র নয় যিনি অপবিত্র। দ্বিতীয় নম্বরে হলো রাক্ষসী। তৃতীয় নম্বরে হলো গোবিন্দের যিনি কি নিয়ে গিয়েছিল, বলে বিষ নিয়ে গিয়েছিল। চতুর্থ নম্বর ও করতো কি? বলে ছেলেদের সব রক্ত পান করতো, ওর মধ্যে এত অপগুণ ছিল। কিন্তু আমাদের যে গোবিন্দ না, এত দয়ালু এত দয়ালু। বলে গুণ আব গুণ প্রভু দেখ ও না কাম। অর্থ বলছে বলে গুণ আব গুণ প্রভু দেখো না কাই পাও, মানে আমাদের যে গোবিন্দ না, তার অপগুণ প্রতি তার নজর দিয়ে না, হ্যাঁ, তার কোন খারাপ গুণ দেখে না,
তার মধ্যে যতটুকু ভালো গুণ আছে কেবল ওর ভালো গুণটাকে দেখে এই জন্য গোবিন্দ তার কি তাকে কোথায় স্থান দিলেন তাকে গোলোক বৃন্দাবনে তিনি ভাই মা উচিত গতি সেখানে প্রদান করেন গোলোক বৃন্দাবনে আর সুখদেব গোস্বামী যখন শুনেছেন এত দয়ালু গোবিন্দ তখন তিনি হাত উঠিয়ে দৌড়াতে আরম্ভ করছে বলে কম্বা দয়ালু শরণম ব্রজেম মানে এই গোবিন্দ কে ছেড়ে আমি আর কার ভজন করব দেখো সব ভাল ভাল দিয়ে কথা শুধু কথা শুনে এখান থেকে চলে যাবে না এখানে শিক্ষা যদি ভজন করতে হয় কোন দেবাদেবীদের ভজন করবে না মানা করছে বলে কেন যদি কোন দেবাদেবীদের ভজন করছে যদি একটু তোমার পূজার মধ্যে একটু এদিক ওদিক হয়েছে না লেনা কে দেনা পড়ে যায়গা মৃত্যুর কারণ হবে বলে দেখি রাবণ কাকে কার পূজা করতে রাবণ আরে বলো রাবণ কার পূজা করতো তো মরলে কেন মহাদেবের পূজা করতো না হনুমান কে হনুমান কে শিব নিজে হনুমান নিজে লঙ্কা পুড়িয়ে দিল নিজেই লঙ্কা পুড়িয়ে দিয়েছে যার পূজা করছে এখানে আমাদের বৃন্দাবন দাস ঠাকুর তিনি বলছেন প্রভুকে লঙ্ঘিয়া যেবা বৃত্য পূজা করে ভোগ খাই সেই প্রভু তাহার সংহারে যদি কেউ ভগবান কে অবমাননা করে অন্য দেবাদেবীদের পুজো করে তাদের পুজো কি ওদেরই মারবে ওদেরই মারবে বুঝতে পারছেন তো এই জন্য দেখবেন যত শিবের ভক্ত দেবীর ভক্ত যত অন্যদের ভক্ত সব মরেছে কিন্তু গোবিন্দের ভক্ত কেউ মরেছে ভগবান রামের ভক্ত কেউ মরেছে এই জন্য কৃষ্ণ কি বলছেন কৌন্তেয়ঃ প্রতিজানি নমে ভক্তা প্রশতি হে অর্জুন তুমি প্রতিজ্ঞা কর সকৃতি এব প্রপন্না যস্তবাম স্মৃতি জাততে যদি একবার কেউ বলে দিয়ে গোবিন্দ আমি তোমার আর তুমি আমার ভগবান বলছে অভয়ম সর্বদা তস্মৈ দদামি এতত ব্রতম এটা হলো আমার ব্রত কি ব্রত তাকে সব সময় আমি অভয় প্রদান করি হ্যাঁ এই জন্য এখানে শিক্ষা দিচ্ছে দেখুন কৃষ্ণ কত দয়ালু কত কৃপালু তিনি পুতনা কো তিনি কোথায় স্থান দিলেন গোলোক বৃন্দাবনে তিনি পুতনাকে তিনি স্থান দিয়ে দিয়েছেন এখানে শিক্ষা দিচ্ছে ভজন করতে গেলে কেবল গোবিন্দেরই ভজন করবা সবাইকে সম্মান দাও তাকে অসম্মান করবে না কিন্তু হৃদয় মধ্যে মেরে তো গিরিধর গোপাল আর দুসর না এই জন্য গোবিন্দ তাকে হৃদয় মধ্যে তাকে বসাবে দেখুন যখন অন্তিম সময় আসে না যখন মরে যায় যখন চারিজন ব্যক্তি কাঁধে কাঁধে নিয়ে যায় কি বলে আমাদের ওই দিকে বলে না রাম নাম সত্য হে গোপাল নাম সত্য হে সত্য বল গত্য হে সব কোই বা ঝুটা হে শেষে শোনাবে বলে যতটুকু তুমি গোবিন্দের নাম নিয়েছ না ওইটাই যাচ্ছে আর যা কিছু পর্যন্ত আর এদিক ওদিক করছিল সব কোই বা ঝুটা হে যা পূজো সেবা করছিল সব মিথ্যায় কাটিছে কেউ তোমার সঙ্গে আর যাচ্ছে না এই জন্য বল হরি হরি বল হরি নাম নিবে ওই সময় বলো হরি নাম কাজ আসবে অন্য কোন দেবাদেবীর নাম কাজ আসবে না এই জন্য শ্রী ঠাকুর তিনি কি করছেন আমাদের গোস্বামী বলছেন বলে মহামন্ত্র জয় জপ সহস্র নাম বিস্তুল্যম
श्री राम नाम बरारी। बोले हे सुंदरी पार्वती, भगवान राम रे नाम होलो खूब मिष्टि नाम। यदि एक बार के वो 1000 विष्णु नाम ग्रहण करे, एक बार यदि राम रे नाम ग्रहण करे तार संग हो जा समान। तब तक माँ तिन की कर छे भगवान रे नाम जप कर छे। विश्व ब्रह्मांड देखवे सवाई से गोविंद रे नाम जप कर छे। हनुमान तिन की कर छे रघुपति राघव राजा राम पति तपावन सीता राम। हनुमान ये जप कर छे ना, हनुमान यही नाम जप कर छे। आपने गणेश रे नाम सुने छे? कारे कारे गणेश रे नाम सुने छे? हाथ तुलते छे, बोलो कारे कारे गणेश रे नाम। अपने गणेश रे नाम सुने नहीं तो हाथ उठाओ ना, लज्जा करे कर छो। सवाई सुने छो? देखो एक समय देखो भगवान रे नाम रे की महिमा। एक समय 33 कोटि देवता बस से मीटिंग होलो। बोले अग्र पूजा कार हो, अग्र पूजा प्रथम पूजा कार हो। बोले प्रथम पूजा और हवे जे ये विश्व ब्रह्मांड के परिक्रमा करे प्रथम चले आसे, और पूजा अग्र पूजा हवे। देखो यदि भारत ते प्राइम मिनिस्टर यदि कहीं होतो है कतो झगड़ा कतो पार्टी हैं, केवल भारत ते प्राइम मिनिस्टर। और हमारे बांग्लादेश यदि कोई मुख्यमंत्री है, आपने सब न्यूज देख चें कतो लड़ाई झगड़ा होचे। और यदि पृथ्वी ते ना है, संपूर्ण ब्रह्मांड समस्त 33 कोटि देवता मध्य अग्र पूजा प्रथम पूजा का आरंभ साधारण कथा। बल्कि पृथ्वी के जो प्रथम परिक्रमा करे आसिबे और पूजा हो, एक और ब्रह्मा दिनी हंस बहाने बसे एक दौड़ लगी छे पूरो। एक और कार्तिक दिनी मयूर बहाने तो बसे एकदम दौड़िए छे। बोले तारा तारी ब्रह्मांड परिक्रमा करे आसिबो तमन अमर सर्वप्रथम पूजा हो। एक और सबाई तो चली गए चले कर गणेश उठाई जाबे। गणेश रे बहाने की है बोलो इंदुर। एक और इंदुर दिनी उठाई जाबे गणेश। এখানে মহা চিন্তায় বড়ি গেছে বসে আছে। ইতিমধ্যে নারদ এসে বলে কি ব্যাপার? বলে ব্যাপার তো খুব হ্যাঁ গম্ভীর ব্যাপার। বলে কি? বলে এই পৃথিবীকে যে পরিক্রমা করে প্রথমে আসবে ওর পূজা প্রথম হবে, আমি এখন ইন্দ্রকে নিয়ে বুঝাই যাই। বলে একটা কাজ করো, ভগবান কৃষ্ণের অথবা রামের নামটা লিখো, এটাকে তিনবার পরিক্রমা করনা, তিনবার পরিক্রমা করনা। বলে কেন না, ভগবানের নাম হলো ভগবানের মধ্যে अनंत कोटि विश्व ब्रह्मांड विद्यमान। कोराते एकता ब्रह्मांड परिक्रमा को तो दिने परिक्रमा करे आसवे कि तो भगवान मत अनंत कोटि विश्व ब्रह्मांड अर तार नाम ता की। बोले हरि से बड़ा हरि का नाम, भगवान ने नाम बोलो ता ते को श्रेष्ठ बोलो तार नाम। अतः तुम यदि ओके तीन बार परिक्रमा करना तुम्हारे अनंत कोटि विश्व ब्रह्मांड रे तुम्हारे तीन बार परिक्रमा हो जावे। एकर गणेश होई कर बसे आछे আর দেবতারা কেউ এক বর্ষে কেউ দু বর্ষে সারা শরীরে ঘাম ঘাম গলছে, সব এসেছে মিটিং আবার হয়েছে। বলে কে ব্রহ্মাণ্ডকে পরিক্রমা করে এসে? বলে আমি এসছি। বলে তুই কি? তোর আগে আমি এসেছি, তুমি আমি দেখো নাই। আর যেন তুমি কি? তোমার থেকে আমি আগে এসেছি। এখন লড়াই হতে হয়ে আরম্ভ হয়েছে। তখন গণেশ বলছে তোমার চুপ থাকো, তোমারা তো একটা ব্রহ্মাণ্ডকে কত বর্ষে পরিক্রমা করে এসেছ, আমি তো অনন্ত করোড় ব্রহ্মাণ্ডকে एक मिनट में तो परिक्रमा कर ची। हर सवाय तो जोर जोर हासिलो। बोले इंदुर जार बाहर जेखान सेखान बसिया छे। बोले अनंत कोटि ब्रह्मांड रे परिक्रमा कर ची। तब नारद तिनी भगवान रे नामे रे महिमा के व्याख्या कर छे। बोले तिनी गोविंद रे नाम के लिखे तिनी परिक्रमा तिनी कर छे हैं। एजने तिनी अनंत कोटि विश्व ब्रह्मांड रे परिक्रमा कर छे। एखन और जय जयकार होय गे छे। एजने गोस्वामी तुलसीदास तिन की बोल छे বলে মা হি হিন্দি বুঝতে পারে না আপনারা? কারা কারা হিন্দি বুঝতে পারে? আমি এখন হিন্দি বলবো আর বাংলা বলবো না। আমি হিন্দি বললে বুঝতে পারবে না আপনারা? বুঝতে পারবে না? দেখুন এখানে বলছে মা হি মা যা সো যা না গানরাও, মা হি মা যা সো যা Thank you.
हम पूजा तार के ना होचे बोले केवल नामेर महिमा केवल नामेर महिमा दे तार पूजा होचे एक जने यदि केवल ठाकुर रे नाम जप करे ना तिनी की होवे विश्व ब्रह्मांड ताके भगवान नाम ताके विश्व ब्रह्मांड ताके तिनी पूजित करतिबे पूजो होवे बुझतासिन तो ए जने ए जगते तार तत्व बड़ नाम जे जतो ठाकुर रे जतो भी तिनी नाम नी छे तिनी तत्व की जगत तिनी बड़ ए जने की करवा गोविंद नाम गोविंद नाम जप करबे एक बार हाथ उठी बोलो बोलो हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 बोलो ना अपना नहीं बोलो ना अपना जोर करो हरे कृष्णा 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 हरे हरे इच्छा होचे ये विश्व ब्रह्मांड के सृष्टि कर रहे सर्वप्रथम भगवान नाभि कमल के ब्रह्मा सृष्टि होलो तब तो चार दिगत ने जल ही जल देखे तिन कमल नारद बद अनुसंधान कर किछु पहले ना जब अन ऊपर एले 16 और 21 नंबर अक्षमा तिन सुनते बोले माने त और प बोले तुम्ही तपस्या कर जहां तेरी तपस्या करे ने भगवान ताके ज्ञान में परम गुहम जब विज्ञान संबंधित तिनी अनुभूति संपन्न ज्ञान ताके प्रदान करें भले ये सृष्टि क्रम के तुम्ही धीरे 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 तुम तुम्ही बढ़ाओ एकने ब्रह्मा तिनी सर्वप्रथम चतुसन के तिने सृष्टि करें भले सृष्टि रे क्रम बढ़ाओ भले बाबा ए संसार में हमरा दुखते चाहे ना संसार खूब दुखमय तमना ब्रह्मा राग होई छे तमना ललाट देखे तिनी रुद्र देव प्रकट होई छे हैं तब ओना को सृष्टि कथा बोले किंतु सी बोले सत्यम शिवम सुंदरम सब समय तिनी भगवान रे भजन करे बोले ओनारो कोन इच्छा छिलो ना ए संसार करते ओ यदि बाबा के मना करी ना एकन बाबा रे के जागे एकन तिनी भूत विशाल सृष्टि करता आरंभ कर छे शिव ठाकुर रे बोले इबल सृष्टि कर दगन ने चुप रहो हैं बोले हम तो एटा छिए छिला तखन तिनी निजर परिचय के करदम ऋषि के सृष्टि करे दृष्टि संतान तापर निजर शरीर ते के मनो सतरूपा के सृष्टि करे मनो आर सतरूपा के नी सर्वप्रथम दुईटी छेले आर तिंती मेघ सृष्टि करे उत्थान पाक प्रिय व्रत आकृति देवती प्रसूति जगन एदर एक तिनी सृष्टि करे एक हाथ के धीरे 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 एक हाथ के सृष्टि है एक ने मनु महाराज ते के हमारा होए छी एक ने हमारे बोला है मानव की बोला है किंतु আমাদের যে ডারউইন যে সাইন্টিস্টরা কি বলে আমরা বান্দর থেকে হইছি কোথা থেকে হইছি কোথা থেকে হইছি বান্দর থেকে হইছি এখানে আমাদের যে স্বামী মহারাজ না দেখুন স্বামী মহারাজ বলে যে ডারউইন না ওর বাবা মা বান্দর ছিল কিন্তু আমার বাবা মা বান্দর ছিল না আমাদের বাবা মা তো গোবিন্দ ছিল আমাদের বাবা মা গোবিন্দ ছিল হ্যাঁ এইজন্য আমাদের কোন শাস্ত্র বলে নাই আমরা সব বান্দর থেকে হইছি দেখুন গীতাতে কৃষ্ণ কি বলছেন বলে মামাই বাংশ জীব লোকে জীব ভূত সনাতন কৃষ্ণ বলছে এই জগতে যত জীব সব আমারই ছেলে কৃষ্ণ কি বলছেন বলে পিতা অহম স জগত ধাতা মাতা পিতামহ কৃষ্ণ বলছেন বিশ্ব ব্রহ্মাণ্ডের পিতা মাতা হলাম কে আমি এই জন্য আমাদের বলে না তোমেব মাতা চ बोलो जोर करे का कर की हां इतने भगवान बोलचे भगवान ही हमारे पिता माता भाई बंधु के बोले गोविंद हमारे हैं अपनी बाइबल पढ़ी देखो एटा क्रिश्चियन ग्रंथ सेखाने बोलचे बोले गॉड क्रिएटेड मैन इन ओन इमेज अर्थ होलो भगवान निजेर मत मानुष के बनिए छे अपने यदि कुरान पढ़े हैं यदि कुरान पढ़े ओकर मुसलमान करे ग्रंथ लिखा छे भले अल्लाह ने निजर मत रूप तिनी जीव कर दिए छे निजर सूरत निजर रूप अल्लाह निजे जीव के दिए छे देखो भगवान कृष्ण के देखे छे ना अपना मूर्ति दर्शन कर छे कि ना भगवान ने नामेर मूर्ति देखे छे भगवान ने रामेर चक्कू कृष्ण चक्कू जेरे को हमारे ओरकम चौटा कि ना
भगवान नाकेर मता मते नाकटा किना भगवान ने दांतर मता मते दांत किना कृष्ण गोविंद रे कोई ना हाथ आछे ना चाटा हाथ आछे दुड हाथ आ दुड पास है ना दुड पास है ना देखिवे भगवान ने संगे मिलिए नीचे के देखिवे हमरा ठीक ठाकुर रे मतो एजे ने तिनी होले ना आदर पिता माते बोले डार्विन ने सो कथा बोलल तुम बोले कारण होलो ताके डार्विन मरार आगे बोले हेलो बोले आमादे सरकार बोले छिलो ये लोग उधर के नास्तिकी बनावारी जने बोले की करे नास्तिकी इधर बनावो बोले इधर जति भ्रमित कर दिया है ना बांदर तक के जन्म होइ छ तहर की हवे लुकरा में नहीं जावे एजने वो की कर छ ना गोरिल्लार माथा अर मानुसर खोपड़ी दुटा लागी दिए लोग उधर से ठके दिए छे बोले देखो हमरा डिस्कवरी की करला वही बांदर तक धीरे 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 ना और लेंज का काट कट अर की बोले बांग्ला लेंज का छिड़ते छिड़ते सेस हो गए बोले कोई कोई समय के ना और लेंज का कोई समय के ना कटे गए कट कत बांदर गुलो घूर बिड़ा छे एखने कने काटछी ना केनो ओई समय कने केटे छिलो एक समय एकटा बांदर रे जे ब्रेन आछे ना चेष्टा करलो एकटा मानुष रे ब्रेन ते लगावार जने ओ मानुष टा लाफा दे आरंभ करलो माने ओर एकटा अंग अपनार मध्ये लगाने जाबे ना एजने जे डार्विन थियो ना बोगस थियोरी लोग देखे नास्तिकी बनाबार जे सब कथा गुलो बोलेछे हैं एजने हमरा बांदर थेके आसेनी कोथा थेके एसेछी भगवान थेके एसेछी ठाकुर थेके एसेछी আমাদের পিতামাতা হলে গোবিন্দ ভগবান রাম হলে আমাদের পিতামাতা এজনে এই মনু মহারাজ থেকে এসেছি এজনে আমাদের বলা হয় মা না বা বলা হয় এই ঘর থেকে মাতা দেবতির কথা আসছে যার কর্দম ঋষি সঙ্গে বিবাহ হয় আর বিবাহ হলে পরে তখন তিনি প্রসন্ন হয়ে বিবাহ হওয়ার পর তিনি একটি সুন্দর কামক বিমান তিনি সৃষ্টি করেন হ্যাঁ कामक विमान सृष्टि करे तार मध्ये तिनी भ्रमण करे आर उनार सुंदर सुंदर नाइटी में जन्म निए छे बोले देवती एकन तुम खुश होए छे बोले ना करना बी हवर आगे भगवान के तिनी बोले छिले बोले तखन आमी बी करबो बोले कखन बोले तुमी जदि हमारे छेले होई आसे तब बी करबो एकन तो गोविंद तो छेले होई आसेनी आ द्वितीय वरदान निए छिले तबे बी करबो तत दिन संसार थाकबो जबरदस्त संतान ना हो जाए संतान होले पर अमी आवाज गोविंद रे भजन करते चले जाबो एकर तो गोविंद आसे नहीं तखन तिनी करदम रे श्री तिनी सेवा करे तखन भगवान संतुष्ट होए तिनी कपिल मुनि रूपे ठाकुर तिनी उनारे बाड़ी ते आसे बोले श्री कपिल मुनि की एकर बोले कान तो तुम्ही संतुष्ट एबार आप भजन करते जाछ एबार आमी गोविंद रे भजन करते जाओ देखो एखाने एक प्रश्न होचे बोले गोविंद तो तुम्हारे बाड़ी ती जन्म निए छे भगवान कर्दम ऋषि रूपे छे हैं भगवान कपिल मुनि रूपे बाड़ी ते जन्म निए छे एखाने तो भगवान तुम्हारे बाड़ी ते एखनो तुम्ही आमार भजन करते करते जाछो हां एखाने आमादेर विश्वनाथ चक्रवर्ती ठाकुर खूब भालो कथा बोलेछेन एखाने मन दिए सुनबा घरे ठाकुर थाकते आमार भजन करते केने जाछे बोले कारण होलो बल यदि भगवान रे भक्ति ना करा है भगवान रे भक्ति छड़ा यदि भगवान ऐसे जाए बोले हमारा दर्शन करे हमारे कोनो लाभ हवे ना उदाहरण दिछे जे कम रावण तिनियो तो नाम के देखे छे कि ना बोलो भगवान के दर्शन की करले की आवे स्वरूप देखिले नया न है अचेतन झरे प्रेम मय वारी जन्म सफलता कृष्ण दर्शन जार भाग्य होए आसे एक बार जीवन यदि एक बार गोविंद रे दर्शन है तो जीवन सफल हो जावे जन्म मृत्यु तक चिरकाल तक तनी मुक्त हो जावे किंतु रावण तो राम को देखे छे और किछु होलो ना आ नीचे सीता के उठिए नहीं गेलो मेघनाथ देखे छे कि नहीं राम लक्ष्मण के रामायण देखे छे ना अपनारा सब देखे छे रामायण मेघनाथ की करलो राम लक्ष्मण के नाग पास बंधन तो बंध दिए छलो लक्ष्मण ऊपर तनी शक्ति से प्रहार करे छे तब भगवान के देखे बुद्धि परिवर्तन होन लगे कंस नाम सुने छे कंस तो गोविंद के देखे छे चारों मुष्टि के तो कृष्ण बलराम से के मल्ल युद्ध कर लो तो इरा तो गोविंद के देखे छे तो बुद्धि बदलन बदला लो ना के ना बोले कारण होलो हृदय मध्ये भक्ति नहीं हृदय मध्ये प्रेम नहीं प्रेम धन बिना मोर दरिद्र जीवन हृदय यदि प्रेम ना था कि यदि भगवत दर्शन है ताते कोनो लाभ होवे ना एजने बाड़ी ते भगवान थाका सत्य होतिनी भजन करते गेले केना बिना साधन द्वारा
भगवत प्राप्ति हवे ना इजने ताके पावर इजने साधन भजन रे दरकार आछे इजने भगवान थाकिले ओतिनी चले गेले एकरे बाड़ीते हां अर उनर नॉइटी नॉइटी में छिलो हैं बिहे और उपयुक्त होय गेछे एकतिनी ब्रह्मा तिनी तिनी नॉइटी छेल संतान नियेसछेन बोले नॉइटी छेले अर नॉइटी में एक संग तादर बिहे होय पूरा घर खाली हो गेल एकरे बाड़ीते मां आर छेले एकरे मां जाने আমার ছেলে হলো ভগবান একদিন মা এসে ছেলের কাছে হাত জোড় করে প্রার্থনা করছে বলে ছেলে তুমি তো হলো ভগবান আমি তো হলাম স্ত্রী জাতি আমাদের মানে খুব চঞ্চল কখনো শ্বশুর বাড়িতে কখনো শাশুড়ি বাড়িতে কখনো বাপের বাড়িতে কখনো ছেলের কাছে কখনো মায়ের কাছে সংসারের বেশ চিন্তা কার উপরে বলে দেখি মায়ের উপরে আর বাবার তো টাকা পয়সা রোজগার করে ওই টাকাটা দিয়ে দেয় আর ঘর সংসার কে চালায় সব মায়ের আই ধড়ক না কেন সব মায়ের আই সব সংসার মায়ের আই ধড়ক কাছে কি বল কর দিই এই জন্য মায়ের আই সব সংসার চালায় এই জন্য বলছে আমার মন তো খুব চঞ্চল এই চঞ্চল মানে কি গোবিন্দের ভজন কি করে লাগাবো যখন তিনি প্রশ্ন করছে ভগবান বলছে বলে মা বলে মন মন এব মনুষ্যানাম কারণ বন্ধম মোক্ষেব বলে মা এই যে মনটি হলো বন্ধনের কারণ আর এই মনটা হলো মুক্তির কারণ যখন এই মনটাকে গোবিন্দ চরণে লাগিয়ে দিবেন তখন এই মনটি মুক্তির কারণ হবে যখন এই মনটি কি বিষয় লাগাবে তখন বন্ধনের কারণ হয়ে যাবে এই জন্য মা এই মনটা তুমি গোবিন্দ চরণে লাগা বলে ছেলে যত সহজ তুমি বলে দিলে না এই মনটাকে গোবিন্দ চরণে লাগাও হ্যাঁ বলে চঞ্চল হি মন কৃষ্ণ প্রমাদি বলবদ দৃঢ়ম হাওয়া কে বন্ধ করা যায় মন কে হ্যাঁ মন কে বন্ধ করা যায় ও এক মিনিট না পৃথিবী ঘুরিয়ে চলে আসে ও পুরা ঘুরে চলে আসে এক মিনিট মধ্যে পৃথিবী ঘুরে চলে আসবে বলে যত তুমি সহজ বলছো না এত সহজ নাই তখন বলে কি করবো তবে এই মনটি ভগবানের চরণে লাগবে তখন ভগবান তখন ভগবান বলছেন মা স এব সাধু সুকৃত্য এই মনটা যদি তুমি সাধু সঙ্গে দিতে পারো তবে এই মনটা নিজে থেকে কন্ট্রোল হয়ে যাবে এই জন্য সাধু সঙ্গে অনেক মহত্ব বলছে সতাঙ্গ প্রসঙ্গাত মম বীর্য সম্বিধৌ ভবন্তি হৃতিকা নরসায়ন কথা তাজ্জো সন আসু অপবর্গ বর্মণি श्रद्धा रति भक्ति अनुक्रमिसति प्रथमे साधु शंकर साधु संग किया बे बोले सतांग प्रसंगात मम वीर्य संविदौ साधु संग हमार जो ब्रजपति कथा है यदि तुम्हें कोई कथा श्रवण कर किया बे धीरे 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 कथा सुनते सुनते भगवान प्रति धीरे धीरे प्रेम हो देखे मैंने जगत चार कथा सुनी बे मन तारु प्रति लिख जाम इतने रुक्मिणी तिने कृष्ण के पास कोई पत्र लिख ले বলে গোবিন্দ তুমি আমাকে দেখো নাই আমি তোমাকে দেখিনি কিন্তু এই নারদের কাছে তোমার কথা শুনতে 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 তুমি আমার হৃদয়ের মধ্যে বসে গেছো যদি আমি বিয়ে করি না আমি তোমাকে বিয়ে করবো আর কাকে বিয়ে করবো না এই জন্য যার কথা শুনবে তার প্রতি ধীরে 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 প্রেম তার প্রতি হবে এই জন্য কি করবে সাধু সঙ্গে হ্যাঁ কৃষ্ণ নাম এই মাত্র চাই সংসার জিনিতে আর কোন বস্তু নেই এই জন্য साधु संग कर ले की हवे बोले आ प वर्ग वर्तमानि प वर्ग अर्थ हलो प भ व भ म अब जानना तो हिंदी हिंदी बांग्ला तो बढ़िया से इन्होंने कचट तब खचट था व गजट था व इतने जी कचट था प ये जे प वर्ग में तो क्या से प भ व भ म बोले तुम यदि साधु संग करो ये जे प वर्ग समाप्त हो जाएगी বলে প বর্গ মানে প মানে পরিশ্রম ফ ফ মানে ফেন বা ঝান বা ফেন ব মানে ব্যর্থতা বলে ভ মানে ভয় ম মানে মৃত্যু যদি সাধু সং কর তোমারি পাঁচটা বস্তু নষ্ট হয়ে যাবে হ্যাঁ বলে পরিশ্রম যদি সাধু সং করা হয় দেখবেন এটা সাধারণ লোক সংসারে পরিশ্রম করে কেউ দেখে মঠ মন্দিরে যারা গৃহস্থ আছে ভজন করে তারাও পরিশ্রম করে কিন্তু উপর থেকে দেখতে না এই কি মনে হবে কি হবে সাধারণ লোক মার্কেটিং করে নিয়ে আসে রান্না করছে ঘর বাড়ি পরিষ্কার করছে দেখবেন এটা ভক্ত তাই করছে
কিন্তু উপর থেকে দেখতে তো একই মনে হচ্ছে কিন্তু যখন ভিতর থেকে দেখবে না আকাশ পাতাল তফাৎ বলে কি কিসের জন্য বলে একটি ভক্ত তার জন্য সকালে তাড়াতাড়ি কেন উঠছে বলে গোবিন্দের আরতি করব কি চিন্তা গোবিন্দের আরতি করব তাড়াতাড়ি স্নান করলে বলে তিলক লাগে তার আরতি করব তারপরে কি করব গোবিন্দকে ভোগ লাগাবো তারপরে গোবিন্দের জন্য রান্না করবো গোবিন্দের জন্য মন্দিরটা পরিষ্কার করবো তার জন্য একটি ফুল তুলে নিয়ে আসবো হ্যাঁ তার জন্য ফুল তুলে নিয়ে আসবো তার জন্য মালা করবো তার কেন্দ্রবিন্দু কোথায় তার কেন্দ্রবিন্দু হলো ভক্তিতে তার কেন্দ্রবিন্দু হলো গোবিন্দ চিন্তাতে যা কিছু করছে গোবিন্দের জন্য করছে এই জন্য কৃষ্ণ বলছে কি কৃষ্ণ কি কৃষ্ণ বলছেন যদি তার জন্য যত করোসি যত স্নাসি যত জোহসি দদাসি যত হে অর্জুন তুমি যা কিছু খাও যা কিছু কর তার জন্য করবে ভগবানের জন্য করবে এ তার জন্য কর না বলে মুক্ত সঙ্গ সমাচারে তার ফল কি মুক্তি কিন্তু সাধারণ গৃহস্থ কি করে যাদের সাধু সঙ্গ হয় না তার কি করে তাড়াতাড়ি উঠবো কেন বলে ছেলে মেয়েদের খাওয়াবো রান্না করবো কার জন্য পত্নী জন্য রান্না করবো ছেলে জন্য রান্না করবো কি করবো ঘরটাকে ঝাড়ু দেবো কি করবো স্নান করবো বলে কেন বলে ঘরে রান্না বান্না করতে হবে দেখুন একজন ভক্ত করছে আর একজন সাধারণ লোক করছে এই জন্য কৃষ্ণ বলছে হ্যাঁ ভগবান জন্য যে করছে তার ফল কি মুক্ত সঙ্গ সমাচারে সংসারের জন্য যারা করছে সংসার মধ্যে আর দৃঢ়ভাবে বেঁধে যাচ্ছে আর এই মানব শরীর এইরকম একটা শরীর এক জন্মর কর্মকে ভোগ করার জন্য তাকে ওই 84 লক্ষ জনে ভ্রমণ করতে হবে ওই গাছপালা সুয়ার গাঁধা হয়ে তাকে এই সংসারের মধ্যে ঘুরতে হবে বলে কেনা এই সংসার জন্য করছে কি যদি গোবিন্দের জন্য করেন কি হবে মুক্ত সঙ্গ সমাচারে তিনি ভগৎ বন্ধন থেকে মুক্ত হয়ে যাবে বলে হবেটা কি করে এই মাথায় আসবে কি করে বলে বিনো সাধু সঙ্গ বিবেক না হই যে পর সাধু সঙ্গ না হবে এই মাথায় কে ঢুকাবে এই মাথা আমাদের বুঝাবেটা কে সাধু সঙ্গই আমাদের বুঝাবে এইখানে বলছে মা তুমি সাধু সঙ্গ কর সাধু সঙ্গ ছাড়া জীবনে কোনো কল্যাণ নেই হ্যাঁ এইখানে ভগবান মা কে খুব সুন্দর সুন্দর উপদেশ দিলেন উপদেশ দিয়ে বলে মা যখন আমরা শুনছিলাম না মাতৃগর্ভে যখন বাচ্চার 7 মাস হয় তখন তার হাজার জন্মের কথা মনে আসে পূর্ব পূর্ব জন্মে আমি কি কর্ম করেছি এই মাতৃগর্ভে এলা বলে মাতৃগর্ভ আসা নরকে আসা সমান কেন পেটে ভিতরে কি আছে এই বিষ্টা মূত্র এ ছাড়া আর কিছু নেই হ্যাঁ ওর ছাড়া আর কিছু নেই পেটের মধ্যে তার মধ্যে তাকে 9 মাস কাটাতে হয় হ্যাঁ যদি যদি গটর আছে না যার মধ্যে পরিস্রা পায়খানা যেখানে যায় যদি ওর মধ্যে আপনাকে একদিন যদি বন্ধ করে দেওয়া হয় কি হয় বলে দিন আর ওই রকম ভাবে পেটের মধ্যে তো ওইটাই আছে 9 মাস পর্যন্ত ওর মধ্যে থাকতে হয় এই জন্য ভগবান নিজে বলছেন বলে মা পেটের মধ্যে আসা নরকের মধ্যে আসা সমান পেটে থাকা নরকের মধ্যে থাকা সমান এই জন্য হাজার জন্মের কথা মনে আসে আগে কি করে আমি বেইমানি করি মিথ্যা করি কি করে পয়সা উপার্জন করেছি তার ফল কি করে আমাকে ভোগ করতে হচ্ছে আমার সব পরিবার কোথায় কেউ তো সঙ্গে নেই সবাই সুখের সময় সব ছিল দুঃখের সময় কেউ নেই তার গোবিন্দ কে ডাকে গোবিন্দ তাড়াতাড়ি এখান থেকে বের করে দাও বলে কি করবে বলে এইবার জন্ম নিলে না আর এই মায়ার সংসার মধ্যে আর প্রবেশ করব না দিন রাত তোমার ভজন করব তোর নাম করে সংসার থেকে উদ্ধার হয়ে যাবে কিন্তু সংসারে এসে কি করে বলে তো এসেছে গোবিন্দের ভজন করবো যদি বলা একটু মালা করতে না বলে সময় কোথায় ভজন করতে বলে টিভি 3-3 ঘন্টা দেখবে হ্যাঁ আর যদি সংসারের গল্প হয় ঘন্টা ঘন্টা বিতে যাবে তুই যদি বলে একটু হরিনাম করবো সময় কোথায় এই জন্য ভগবান নিজে বলছেন মা কি মৃত্যুর পর তাকে কি করতে হয় বলে তার গলার মধ্যে কাল ফাঁস কে লাগিয়ে তাকে গরম বালু উপরে টেনে টেনে নিয়ে যায় আর যত পশু পাখিদের খেয়েছি আমরা হ্যাঁ ওই ভেড়ে ছাগল যত খেয়েছি তোরা সব মানে খড়গ নিয়ে লাইন করে দাঁড়িয়ে থাকি তার প্রতিশোধ নেওয়ার জন্য কেন আগের জন্মে খেয়েছি তাকে টুকরো টুকরো করে কাটে আর তাকে কোথায় নিয়ে যায় তাকে নিয়ে যায় নরকে নিয়ে যায় নরকে নিয়ে গিয়ে কি করে যে যেরকম কর্ম করেছে ওই কর্ম অনুরূপ জীব সেখানে ফল ভোগ করে যখন জীব সেখানে ফল ভোগ করে সেখানে আমাদের হরে কৃষ্ণ আমাদের উত্তরপ্রদেশে মানে ইউপিতে উত্তরপ্রদেশে যখন কেউ মরে যায় না তখন 13 দিন পরে শুদ্ধি ক্রিয়া হয় এখানে কতদিন পরে হয়
এখানে কয় দিন হয় 11-12 দিন হয় 12-13 দিন হয় হ্যাঁ দেখবে ওই 13 দিন পরে কেন হয় আমাদের ওইদিকে এটা গরুর পুরাণ শোনানো হয় যাদের ঘরে লোক মারা যায় না ওদের ঘরে গরুর পুরাণ হয় ওই গরুর পুরাণের মধ্যে সবকিছু ওখানে দেওয়া আছে বলে ওকে একটা বৈতরণী নদী পার করতে হয় ওই বৈতরণী নদী অর্থ হলো যেখানে কেবল পরিশ্রা পায়খানা আর রক্ত ওই একটা নদীকে ওকে পার করতে হয় আর উপরে চাবুক মারতে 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 ওকে পার করানো হয় পার করতে করতে লেগে যায় 13 দিন লাগে ওইটাকে নদী পার হতে হতে ও 13 দিন লেগে যায় এই জন্য দেখবেন 13 দিনের পরে ও সিদ্ধি ক্রিয়া হয় কেন ওকে পার করতে 13 দিন লাগে বলে কাকে লাগে কে ওই বৈতর নদটা কে পার করে বলে যারা গোবিন্দর ভজন করে যাদের গলায় তুলসী মালা নেই যারা তিলক ধারণ করে নাই যারা গোবিন্দর ভজন করে না হরিনাম করে না ওদের পার করতে হয় আর যাদের গলায় তুলসী মালা আছে না তিলক লাগায় আর ভগবানের নাম জপ করে ওদের পার করতে হবে না ওই বৈতর নদী তাদের পার করতে হবে না এই জন্য জগ মহারাজ এই জগদূত কে বলছেন বলে কাদেরে কাদেরে নিয়ে আসবে আমাদের কাছে হ্যাঁ কাদেরে কাদেরে নিয়ে আসবে দেখো জব মহারাজ বলছে বলে ললাটে তিলকম নাস্তি কি শ্লোক ললাটে তিলকম নাস্তি কণ্ঠে নাস্তি ত্রিকণ্ঠিকা হৃদয়ে নাস্তি গোবিন্দ সনর ব্রহ্ম রাক্ষস কাদেরে ললাটে তিলক নেই গলায় তুলসী মালা ধারণ করে নাই যারা ভগবানের নাম জপ করে না ওদের নিয়ে আসবে হ্যাঁ দেখুন এই জগতে যদি আপনি আপনাদের একটা প্রশ্ন করছি আমাকে দেখো কে উত্তর দিছে ধ্যান দিয়ে শুনো যদি কেউ বিদেশে যেতে চায় যেরকম আমেরিকা লন্ডন ফ্রান্স যদি যেতে কেউ চায় বলুন তো কি কি থাকলে পরে আপনারা বিদেশে যেতে পারবে কে বলে হাত উঠাও হ্যাঁ বলো কি কি বলো পাসপোর্ট তারপর বাবা রে পণ্ডিত সব তারপর আর একটা পাসপোর্ট আর ভিসা হলো আর এটা কি হ্যাঁ কে বলছে টিকিট যোগ্যতা থাকা চাই তো যাও এখানে এই তিনটি জিনিস এদেরকে তালি বাজান তাই না দেখুন এই তিনটি জিনিস থাকলে না সাধারণ এখান থেকে রাশিয়া 2-3 ঘন্টার রাস্তা হ্যাঁ কেউ কাছে কাছে ও পূর্ব বাংলাও কাছে কিন্তু ওখানে যেতে গেলে তিনটা জিনিস চাইছি এটা হলো পাসপোর্ট তারপরে ভিসা তারপরে হলো টিকিট যদি সাধারণ এই জগতে যেতে গেলে এই তিনটি জিনিস দরকার হয় তাহলে গোবিন্দের কাছে যেতে গেলে কিছু লাগবে না এই যে তার জন্য তিনটি জিনিস দরকার বলে কি বলে প্রথম নম্বর হলো পাসপোর্ট বলে পাসপোর্ট কি বলে গলায় তুলসী মালা হ্যাঁ এর অনেক মহত্ব দেখো আমাদের যে হিন্দু সংস্কৃতি না আমাদের যে সনাতন সংস্কৃতি ये सबके सब साइंस ऊपर आधारित हो सब साइंस ऊपर आधारित हो मन करे बिना एक हलो मन रे भावुकता देखो मन दे सुनो देखि बे ना हमारे हिंदूरा बोल तो कौन कौन गाछ के पूजा करे के बोले हाथ में कौन कौन गाछ के हमारे हिंदूरा कौन कौन गाछ के पूजा करे देखबे जेरकम अश्वस्थ वृक्ष नीम वृक्ष तुलसी वृक्ष बट वृक्ष ये सब के हमारे हिंदू संस्कृति इधर पूजो इधर के ना पूजो करते हैं मेरे मत कत साइन से आछे हैं कत साइन से आछे अपना जाने प्रत्येक वृक्ष दिनेर मध्य ऑक्सीजन छाड़े और की लिए कार्बन डाइऑक्साइड लिए और ऑक्सीजन छाड़े किंतु रात्रि मध्य देखवे एक जे तीन चार टी वृक्ष रे नाम सुन लेना वो ऑक्सीजन छाड़े রাত্রি মধ্যে এই বৃক্ষ গুলো কি করে অক্সিজেন এই বৃক্ষ গুলো ছাড়ে হ্যাঁ এগুলো বৃক্ষ গুলো অক্সিজেন ছাড়ে এই যে তুলসী কে আমাদের কোথায় রাখা হয় আঙ্গনের মধ্যে হ্যাঁ ঘরের সামনে কিসের জন্য রাখা হয় এর মধ্যে এই রকম কিছু ব্যাকটেরিয়া আছে এরকম পাওয়ার আছে যদি কোনো খারাপ ব্যাকটেরিয়া আসে না তাদের সমস্ত নষ্ট করে দিই এই যে এই যে করোনা এসেছিল না যে করোনা এসেছিল ওখানে বলতো রামদেব বা ওখানে দেখবেন যদি কেউ তুলসী পাতা তিন চারটা খায় না ওর মধ্যে করোনা আসবে না এই জন্য যে করোনার যে মেডিসিন বের করেছিল রামদেব বা ওর মধ্যে তুলসী পাতা দিয়ে একটা মেডিসিন তৈরি ছিল তার মধ্যে হ্যাঁ এই জন্য যদি তুলসী পাতা যদি প্রত্যেক দিন দু তিনটা করে কেউ খায় ঠাকুর ভোগ লাগে কবি জীবনে ক্যান্সার টিবি কবি জীবন হবে না তোমার মধ্যে
আপনার একটা মেডিসিন দোকান থেকে একটা মেডিসিন সংগ্রহ করবেন দোকান থেকে বলবেন তুলসী পাওয়ার আছে দেখবেন এত বড় বোতল পাবে ওর মধ্যে একটা কাগজ পড়ে গেলে কালকে আসবে 200 প্রকার যে রোগ তার প্রতিষেধক মেডিসিন এই তুলসী বৃক্ষের মধ্যে এই জন্য তুলসী বৃক্ষ সাধারণ বৃক্ষ নয় এই জন্য শাস্ত্র বলছে গলায় যদি তুলসী মালা থাকে তুমি স্নান করলে পরে পানিগুলো বোধহয় যাবে সম্পূর্ণ শরীরের মধ্যে যাবে নিজে থেকে অনেক প্রকার রোগ নিজে থেকে নষ্ট হয়ে যায় আর পুরাণের মধ্যে বলছে যদি কেউ গলায় তুলসী মালা ধারণ করে যদি কেউ স্নান করে না পৃথিবীতে যত তীর্থ আছে সব তীর্থের মধ্যে স্নান হবে ভগবান যখন এই জগতে ছেড়ে চলে গেলেন নিজের স্বরূপকে কোথায় রেখে গিয়েছেন তিনি বলে তিনি চারি জায়গায় নিজের স্বরূপকে রেখে গিয়েছেন একটি হলো তুলসী বৃক্ষ দ্বিতীয় হলো ভাগবত তৃতীয় হলো গঙ্গা চতুর্থ হলো শুদ্ধ ভক্ত এই জন্য আমরা বলি না বৃন্দাবনে চলো বলে কেন বলে গোবিন্দ গোবিন্দ আছে কোথায় আছে কোথায় আছে মানে কি বৃন্দাবন বৃন্দা অর্থ হলো তুলসী বন মানে যেখানে তুলসী বন সেখানে গোবিন্দ বুঝতে পারছেন তো অতএব গলায় যেখানে তোমার তুলসী মালা এখানে কার নিবাস হলো গোবিন্দ আপনারা এই দিকে কি আছে আমি জানি না আমাদের ওই দিকে এই তুলসী সঙ্গে নারায়ণের বিয়ে হয় বিয়ে হয় তুলসী সঙ্গে বলে কেন ই হলো লাকি তুলসী হলো লাকি আর গলায় যখন তুলসী মালা না তখন কোথায় কি হলো লাকি লাকি নারায়ণ দুজন গলায় বলে নিবাস হয়ে গেল হ্যাঁ এই জন্য দেখবেন ঠাকুরকে যা কিছু ভোগ লাগাবে ছাপান ভোগ ছত্রিশ ব্যঞ্জন বিনা তুলসী প্রভু একে নাহি মানি ভগবানকে তুমি যা কিছু ভোগ লাগাও যদি তার মধ্যে তুলসী পাতা না দিয়েছে না ঠাকুর গ্রহণই করবে না সেরকম ভাবে যদি গলায় আমরা তুলসী মালা ধারণ না করি গোবিন্দ সেবায় তোমার অধিকার নেই গোবিন্দের কোন সেবা তুমি করতে পারবে না কেননা এই শরীরটা হলো পায়খানা পরিসরা রক্ত দিয়ে তৈরি কিছু নেই ভিতরে মধ্যে কিন্তু গলায় তুলসী মালা দিলে কি হবে এই শরীরটা গোবিন্দ চরণে সমর্পিত হইল ঠাকুর চরণে সমর্পিত হইল এই জন্য জব মহারাজ নিজে বলছেন যার গলায় তুমি তুলসী মালা দেখবে জব দূতের বলছেন তোমরা বুঝতে পারবে এরা হলো কে ঠাকুরের প্রতিনিধি এই জন্য হিন্দিতে বলে বলে দো তরে কি কুত্তে হ্যাঁ এক পালতু কুত্তা আর এক ফালতু কুত্তা বলে পালতু কুত্তা পতা কেসে চলে গয়া ইয়ে পালতু কুত্তা বলে গলে মে পট্টা বাঁধা রহতা ইসকা দেখনে সে পতা চলতা কিসি ঘর কি কুত্তে হ্যাঁ আর ফালতু কুত্তে জো বিনে পট্টে কে জো রোড রোড মে ঘুমতে হ্যাঁ ইসলিয়ে कहते हैं पालतू को कोई मारता नहीं और फालतू को कोई छोड़ता नहीं हैं पालतू को कोई मारता नहीं फालतू को कोई छोड़ता नहीं इसलिए गले में अगर हमारी तुलसी कटी हो तो हम पालतू है किसके पालतू है गोविंद के पालतू है ठाकुर जी के पालतू है अगर गले में तुलसी कटी नहीं तो फिर हम क्या हो गए अरे बोलो फालतू अपना बोलो पालतू है ना फालतू है हाँ इतने ভগবানের পালতু হতে হয় বুঝতে পারছেন তো এই জন্য এটা হলো আমাদের পাসপোর্ট আর দ্বিতীয় হলো ভিজা ভিজা হলো আমাদের এই যে তিলক এই যে তিলক না এটি দুটো যে দেখছেন যে ঠাকুরের দুটি চরণ হ্যাঁ ওই যে নিচে দেখছেন যেরকম ঠাকুরের চরণে আমরা তুলসী পাতা দেই সেরকম দেখেন এটা তুলসীর মতো মানে ঠাকুরের চরণে তুলসী পাতা দিয়েছি আমাদের হরিভক্তি বিলাসের মধ্যে বলছে ইনি হলেন ব্রহ্মা মাঝখানে হলো বিষ্ণু ইনি হলেন মহেশ্বর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আর এটা হলো হরি মন্দির বুদ্ধ পুন্ড্রম মানে যিনি আমাদের উপরে নিয়ে যাবেন এই যে দেখবেন গোবিন্দকে দেখবেন কৃষ্ণের মূর্তি কোথায় দেখবেন তিলক আছে দেখবেন ভগবান রামের মূর্তি দেখবেন তিলক আছে নারায়ণকে দেখবেন তিলক আছে হনুমানকে দেখবেন তিলক আছে গণেশকে দেখবেন 33 কোটি দেবতার মধ্যে যে কোন দেবতাকে দেখবেন বিনা তিলক ছাড়া তার নেই এই জন্য আমাদের ওই দিকে যখন কেউ যুদ্ধ বা কোনো ভালো কাজ যায় না তিলক লাগায় প্রথমে তাকে তিলক লাগায় যাও যে কাজে যাচ্ছ তাকে তোমার সাকসেসফুল হয়ে যায় যখন কোনো পূজারী পূজা করাতে আসে যদি তিলক না লাগাবে না পূজাই করবে না তিলক লাগিয়ে তারপর পুজো করবে কেন বলে তিলক ছাড়া পুজো হলো নিষ্ফল আর যদি কেউ তিলক করে যদি পূজা করে বলে কোটি গুণ তার ফল পাবে এত তিলকের মহিমা আর বিশেষ করে আমাদের যে তিলক না এটা হলো গোপীচন্দন নারদ তিনি বৃন্দাবন থেকে তিনি ওই ব্রজরাজ নিয়ে তিনি দ্বারকা গেলেন ঠাকুর স্নান করছেন যে গোবিন্দ হ্যাঁ তবে তাঁর মাথা ব্যথা জ্বর তবে ভালো হয়েছে হ্যাঁ এই জন্য এই হলো নরোত্তম দাস ঠাকুর কি বলছেন
भक्त पद धूलियार भक्त पद जल भक्त भुक्त शेष तीन यही साधन रवन এজনে এটা হলো কি এটা হলো আমাদের ভিজা আচ্ছা তৃতীয়টি হলো টিকেট টিকেটে কি বলে টিকেট হলো ভগবানের নাম ভগবানের গোবিন্দের নাম হলো টিকেট হ্যাঁ আর যে গোবিন্দের নাম হইছে সে কাজে আসবে আর কে কাজে আসবে না এজনে আপনি চেষ্টা করবেন পাসপোর্ট ভিজা আর টিকেট কে তৈরি করে রাখো যদি ঠিকঠাক জিনিস থাকে না আপনার গোবিন্দ কাছে হ্যাঁ গোবিন্দ কাছে যাওয়ার জন্য কোনো অসুবিধা হবে না আর সিধা কোথায় যাবে ওই গোবিন্দের কাছে যাবে আর যে বৈতরী নদী নদী গরুড় পুরাণে পড়লে সব হ্যাঁ সব বুঝা যাবে ওখানে এজন যদি মালা থাকে রাধে রাধে হরে কৃষ্ণ তার নাম নিচ্ছে হ্যাঁ আমরা ওরা যা খেয়ে ফেলে দিচ্ছে না আমরা চাইছি কাকে আমেরিকাকে আমরা ফলো করছি আমেরিকা হলো সমৃদ্ধ দেশ আমেরিকাকে আমরা এখন ফলো করছি কারণ ওটা হলো বেশি টাকা পয়সা আছে কিন্তু যদি ভিতরের কথা দেখেন না আগুন জ্বলছে ওখানে আগুন জ্বলছে সব থেকে যদি কেউ হ্যাঁ সুইসাইড করে মরছে আপনি নিউজ খুলে দেখেন আমেরিকার লোক এত একান্তপণ প্রেম ভালোবাসা সেখানে নেই এই যে নেই যদি থাকতো ওরা কেন ছেড়ে দিয়ে আমার ভারতে আসছে কেন ওরা গলায় মালা তিলক দিয়ে হরে কৃষ্ণ কেন জপ করছে শান্তির জন্য কেবল শান্তির জন্য উপর থেকে তো দেখতে খুব চাকচিক খুব সুন্দর কিন্তু ভিতরে দেখবেন আগুন জ্বলছে সেখানে হ্যাঁ ওখানে আগুন জ্বলছে এখানে আমাদের ভারতীয় সংস্কৃতির মতো এত বড় সংস্কৃতি কোথায় নেই এখানে আপনারা সবাই একবার হাত উঠিয়ে বলো বলো হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 चलो देवन श्री रंगावन भगवान बस बस ना पाप है तेरे के साथ एक बार दानी है नेचर नहीं आवर भाल के बस जाने तो हमने गोविंद के जन्म नहीं देखा गोविंद के जन्म मेरे के कुंज बिहारी ओ निकई बादल तारे Thank you.
वर्णन
की सप्तम स्कंद जेखाने नरसिंह देव और प्रहलाद महाराज कथा आछे कि माइक थोड़ा ठीक कर लो ये हरि बोल माइक आप टेस्ट कर दो भैया एखाने बोल छे नी सप्तम स्कंद एखाने एर लक्षण हो छे उति हरे कृष्णा हरि बोल हरे कृष्णा हरि बोल ए सप्तम स्कंद लक्षण वर्णन करते करते व्यासदेव बोल छे जे एदेर लक्षण हो छे उति उति अर्थात कर्म वासना कर्म वासना बोल छे एखाने दो प्रकार है कर्म वासना एक ती होलो भालो कर्म वासना सदकर्म वासना और एक ती होलो दुष्कर्म वासना एखाने वर्णन कर छे जे सदकर्म वासना की करे होय बोल छे जदि का केओ जदि साधु संग पे जाए बोल छे ना साधु संग सर्व शास्त्र कहे लव मात्र साधु संग सर्व सिद्धि है यदि कारो साधु संग पाए तखन और हृदय की भाव होबे जा आमाके वैष्णवेर सेवा करते होबे एई मानव जीवन ठाकुरेर सेवा करार जन्न भजन करार जन्न एई सदवासना एई सदकर्म वासना आसबे उनार हृदय जे शांत वाले साउंड ठीक करबो भैया कलर कलर कई बोल तो बोल छे निखाने कि सदकर्म वासना होबे साधु संग यदि केओ करे तखन और हृदय मध्ये सदकर्म वासना जागृत होबे सही जन बोल छे महत कृपा बिना कोनो कर्म भक्ति नहीं कृष्ण भक्ति दूरे रहो संसार नहीं छे बोल छे कि यदि साधु देर कृपा ना हो तखन हमरा भक्ति करते पारबो ना साधु देर कृपा होले हमर हृदय मध्ये ए सदकर्म वासना आसबे जे रकम उदाहरण दिच्छे प्रहलाद महाराज बोले प्रहलाद महाराज एतो बड़ो भक्त होलो की करे जखन ओनार मा कयादु के इंद्र निये जाच्छिलो अपहरण करे तखन माझखाने रास्ताय नारद जी प्रकट होलेन नारद जी ओके जिज्ञास करलेन जे कुथाय तुमि निये जाच्छो एनाके उनि बोलले जे आमार हृदय कुछ किछु दुर्वासना नहीं एदर बाबा हिरण्यकशिपु कालके आमरा श्रवण करेछिलाम ना हिरण्याक्षेर कथा वामन बरादेव की रकम हिरण्याक्ष के वध करे दिलेन और भाई हिरण्यकशिपु एई एई एतो बड़ो राक्षस होयेछे पूरो पृथ्वी ते एदर अत्याचार और पूरी पूरी पृथ्वी ते अत्याचार करे सबाई के दुखी करे दिए छे जदि एखन छेरेओ से एरकम होई जाबे तखन तो एई दुई बाबा छेरे मिलिए आमाके एकबारे थाकते देबे ना सेई जन्ना आमी की करछी एई कायादुके निये जाबो।